নমস্কার, আমি ডাক্তার সুমন কাঞ্জিলাল। আজকে আমি সর্দি কাশি সম্পর্কে আলোচনা করব এবং একটা মাত্র ওষুধে কী করে সর্দি কাশি চিরদিনের মতো চলে যেতে পারে সেই ওষুধটি সম্পর্কেই আমি আলোচনা করব এবং আমি এই ওষুধটি দিয়ে বেশ কয়েকটি রোগীকে সারিয়ে তুলেছি। আজকে আমি সেই অভিজ্ঞতাটাই তুলে ধরছি। রুদ্র মোহাম্মদ 5 বছরের একটি শিশু। তার বাবা মা আমার কাছে অনেক এলোপ্যাথিক চিকিৎসার পর নিয়ে আসে। চিকিৎসা করলে সে কিছুদিন সুস্থ থাকতো, আবার কিছুদিন পর সে একই সমস্যায় ভুগত। তাদের কাছে এটি দুঃস্বপ্ন হয়ে উঠেছিল, কি করে তার ছেলেকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারবে। আমি কিছু সিমটম সংগ্রহ করি। আমি তাকে জিজ্ঞেস করি, তার বাবা মাকে জিজ্ঞেস করি যে শিশুটি ঠান্ডা লাগলে কেমন হয়। তারা বলে ঠান্ডা লাগলেই তার সর্দি কাশিটা বেড়ে যায় এবং পাতলা স্রাব, একটা হলুদ স্রাব নাক দিয়ে বেরিয়ে আসে। বেশি হয় রাত্রে এবং ঠান্ডা বাতাসে। খাবারের পছন্দ, দুধে অনীহা, হালকা খাবার খেতে সে পছন্দ করে। মেজাজ অতিরিক্ত, কান্নাকাটি করে, মাকে ছাড়া একদমই থাকতে চায় না। আবহাওয়ার প্রভাব, গরমে ভালো থাকে, ঠান্ডায় একেবারেই সে ক্লান্ত হয়ে পড়ে। তার একটা ভালো সিমটম হলো তার একদমই পিপাসা নেই। সে জল খেতে চায় না। 1 ঢোক 2 ঢোক জল জোর করে খাইয়ে দিলেই সে আবার বহুক্ষণ পর খেতে চায়। মানে জল খাওয়ার প্রবণতা তার নেই, পিপাসা একদম নেই। মাংস খেলে সে বমি করে এবং বিভিন্ন রকম বদহজম হয়। জিহ্বা কিছুটা সাদা। বিকালে ঘুমালে সে রাত্রিতে ঘুমাতে চায় না। খাওয়া দাওয়ার সব কিছুতেই যেন অরুচি। মাঝরাতে ঘুম ভেঙে যায় এবং তার রোগটা রাত্রে বেড়ে যায়। এই সিমটমগুলির উপর ভিত্তি করে আমি তাকে পালসেটিলা 200 ব্যবস্থা করি। 3 দিন পর পর পালসেটিলা 200 প্রায় 6টা ডোজ দেওয়ার পর সে আর সর্দি কাশিতে ভোগে না। তারপর একটু একটু তার সর্দি কাশি লাগলে আমি ওই পালসেটিলা 200 রিপিট করি এবং আরও 5-6টা ডোজ দেওয়ার পর সে একদমই কিওর হয়ে যায়। তারপর 1M পোটেন্সি 2টা 7 দিন পর পর দিয়ে একদমই ওষুধ বন্ধ করে দিই। এখন সে স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, খেলাধুলা করছে। এখন তার বয়স প্রায় 10-11 বছর। অন্য কোনো রোগ হলে তার বাবা মা আমার কাছে নিয়ে আসে। সে এখন সুস্থ, তার বাবা মা চিন্তামুক্ত। নমস্কার। এইরকম কিছু অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তবে অবশ্যই মনে রাখবেন, সিমটম ছাড়া কখনোই ওষুধ খাবেন না, তাহলে আপনার ক্ষতি হতে পারে। যদি কোনো রোগে ওষুধ খেতে চান তবে অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে মেসেজ দিবেন। আমি যতদূর সম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দিবই। তো নমস্কার, আজকে এই পর্যন্তই।